ঠকাইছো না, একদিন ঠকবা, একদিন তুমিও ঠকবা। রিভেঞ্জ অফ নেচার বলে কথা আছে। সমস্যা নাই, তুমি ভাবতে পারো আমি ঠকেছি, আরও আমার মতো অনেক মানুষ ঠকেছে, কিন্তু তুমি জিতে গেছো। না, আমরা কেউ ঠকিনি, তুমিই নিজেকে ঠকাইছো। আমরা মেয়েরা খুব অল্পতেই তোমাদের মতো ছেলেকে বিশ্বাস করি, কিন্তু তোমরা কি করো? সেই বিশ্বাসটাকে টুকরো টুকরো করে নদীর জলে ভাসিয়ে দাও। মনে করো আমরা ঠকে গেছি। না, আমরা ঠকে গেলেও জিতে গেছি। কারণ কি জানো, তোমাদের মতো বেঈমান আমাদের জীবন থেকে চলে যায়, এই জন্য আমরা জিতে যাই। তোমাদের জীবনেও আরেক বেঈমান এসে জোটে, ওই যে কারণটা রিভেঞ্জ অফ নেচার। আমি মাপ করতে পারি, আমার মতো আরো অনেক মেয়ে মাপ করতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা কখনো মাপ করে না। আমি যখন কষ্ট পাই তখন আমার মনের মধ্যে অনেক বেশি অশ্রু জমা হয়। সেটা আমি মুখে না বললেও ওই যে সৃষ্টিকর্তা, ওনার কাছে পৌঁছে যায়। কারণ রিভেঞ্জ অফ নেচার।